হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে বেসিক্যালি মানে এরকম কোনো প্ল্যান নেই যে কিসের উপর ব্লগ বানাবো বা কিছু। ঘরে বসে আছি দেখতেই পাচ্ছ। তো কি বানাবো সেটা ভাবতে ভাবতে আজকে আমাদের এখানে হচ্ছে রেগুলার নিয়ম 2 থেকে 3 বার কারেন্ট মিনিমাম যাবেই, সেটাও 1 থেকে 2 ঘন্টার জন্য। তো আজকে যখন কারেন্ট গেল শেট, আবার আজকে কারেন্ট গেল। তো আমি ন্যাচারালি দরজা জানলা বন্ধই রাখি। তো দেখছি কি মানে জানলা দিয়ে বেশ একটা ভালো হাওয়া ঢুকছে, আমরা ফাট করে দরজাটা খুলেছি। তো দরজা খোলার পরে তোমাদের ভিউটা দেখাবো। যদিও কলকাতায় এটা নর্মাল যে বৃষ্টি হয়, আর আমাদের এইখানে মানে আমরা আছি দিল্লি। তোমরা জানোই, আগের ব্লগে শেয়ার করেছি আমরা কোথায় থাকি। তো এইখানে না ন্যাচারালি বৃষ্টি সেরকম হয় না। তো আজকে দেখছি বৃষ্টি, তো আমি এত খুশি হয়ে গেছি। মানে কলকাতায় জানোই আমাদের এখানে বৃষ্টি মানে আমরা কলকাতার বৃষ্টি আর কি কি বলবো। তো আমি না এখানে খুব আপসেট থাকি যে বর্ষাকাল এসে গেছে, বৃষ্টি নেই, খুব আপসেট থাকি। কিন্তু আমি যখন এখানে দেখছি যে বৃষ্টি হচ্ছে, মাথা দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে পুরো, যে বৃষ্টি বাও। তো এখন মেনলি হচ্ছে বৃষ্টি হলে একটাই সমস্যা আমার, মানে হাজব্যান্ডের। আমার হাজব্যান্ড যেহেতু মানে সিভিলে রয়েছে, সেহেতু ওর তো মানে মেট্রো প্রজেক্টে সারাদিন বাইরেই থাকতে হয়, কোনো অফিসিয়াল কাজ নয় ওর। তো বৃষ্টি হলে ওর খুব প্রবলেম হয়, এটাই আমার একটা খারাপ লাগে যে বৃষ্টি হলে ওর এরকম প্রবলেম হয়। যদিও মানে বৃষ্টিতে ওদের কাজ বেশ খানিকক্ষণ বন্ধ থাকে যতক্ষণ বৃষ্টি হয়, কেন কি মেশিনের ওয়ার্ক তো সে কারণে বন্ধ থাকে। কিন্তু তাও মানে বৃষ্টি হলে আমার বেশ মজা লাগে। তো আমি বৃষ্টি দেখে তো আমার আজকে মনে হচ্ছে বৃষ্টি যখন হচ্ছেই, তাহলে তোমাদের সাথে আজকে আমি একটা আমার ছাদ থেকে বাড়ির আশেপাশে এর একটা ভিউ তোমাদের দেখাতেই পারি। আর ছাদ থেকে বিশ্বাস করো, ট্রাস্ট মি, তোমাদের যেরকম পিছন থেকে ভিউ লেগেছিলো ভালো, ঠিক তেমনই আগের আর যেটা মেন আর কি বলার, আগের ভিডিওটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তার জন্য মানে একদম তোমাদের সবাইকে কি বলবো, থ্যাংক ইউ সো মাচ। আমাদের ভালোবাসা দিও, আমরা চেষ্টা করবো অনেক ভালো ভালো ভিডিওস তোমাকে দেওয়ার। তো যাই হোক, বৃষ্টিটা হচ্ছে, এখন বৃষ্টি কমলে তোমাদের ছাদ থেকে ভিউ দেখাবো। কিন্তু আমি এখন তোমাদেরকে আমি ব্যালকনি থেকে কিছুটা ভিউ দেখাতেই পারি, যে ব্যালকনি থেকে আমাদের কীরকম লাগে। যে খুবই সুন্দর লাগে, বৃষ্টি হচ্ছে মানে ওয়েদারটা আরও সুন্দর হয়ে গেছে। এখানে বেসিক্যালি প্রচণ্ড রোদ থাকে, প্রচণ্ড গরম থাকে, থাকা যায় না, প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু বৃষ্টি হচ্ছে এমন একটা জিনিস যেটা পুরো ওয়েদারকে ঠান্ডা করে দিয়ে চলে যায়। মেন হচ্ছে কি বলতো, আমি না কথা বলতে ভীষণ ভালোবাসি। তো আমি এখানে কথা বলার কাউকে পাই না। আমি এই ব্লগটা স্টার্টই করেছি যাতে আমি কথা বলতে পারি, তোমাদের সাথে ইন্টারাক্ট করতে পারি। আমার তো মানে কত লোকের সাথে কথা বলবো বলো তো, ফোন করে করে, সবার তো কাজ থাকে, আমারও থাকে। এবার আমি যখন ফাঁকা থাকি তারা ব্যস্ত থাকে। আমার যেহেতু সকাল সকাল সব হয়ে যায়, কেন আমার হাজব্যান্ড বাইরে যায়, মানে সকাল বেরিয়ে যায় 8টার মধ্যে, তো আমাকে সব সকাল সকাল রেডি করে দিতে হয়। কিন্তু সবার কাজ মোটামুটি শুরু হয় পর থেকে, তো আমার কাজ হয়ে যায় কিন্তু তারা ব্যস্ত থাকে, তো আমি সবসময় সবাইকে কল করতে পারি না। তো আমি ব্লগটা খুলেছি এই কারণে যাতে আমি মানে তোমাদের সবার সাথে ইন্টারাক্ট করতে পারি। তো মানে এখন আমাকে জাজ করো না কোনো কিছু নিয়ে, এখানে আমি এখন নতুন একদম। আমি আস্তে আস্তে শিখবো সব কিছু তোমাদের সাথে করে, মানে থাকতে থাকতে সব কিছু শিখবো। আমার কোনো আইডিয়া নেই সব কিছুর ব্যাপারে। একটা বললো, যাই হোক, ভাল লাগে। কলকাতা ফিলিংস আসে বেশ। আমি খুব মিস করি কলকাতাকে, বিশ্বাস করো, ভীষণ মিস করি। মানে এখানে থাকি আর আমি খালি ভাবি যে আমি কবে একটু কলকাতা যেতে পারবো। আমি জানি না এখন ও কী করছে বা কিছু, এবার তাও মানে আমি কথা বলতে এত ভালোবাসি। এবার হাজব্যান্ডও জবে থাকে, তো ওকে সবসময় কল করতে পারি না। বন্ধু বান্ধবরাও এখন মানে ব্যস্ত থাকে, তো যখন মানে ফাঁকা থাকি তখন, মানে ওরা যখন ফাঁকা থাকে তখন কল করি, বাট সবসময় তো আর হয়ে ওঠে না। তো এই কারণেই আমার হাজব্যান্ড বললো যে তুই একটা কাজ কর, তুই একটা ইউটিউবে চ্যানেল খোল। নাথিং লাইককে আমাকে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ইনকাম করতে হবে, এই জন্য আমি একদমই খুলিনি চ্যানেল। আমার খোলার কারণই হচ্ছে আমি একটুখানি কথা বলতে পারবো। তো তোমাদেরকে দেখাবো, এখনও বৃষ্টি হচ্ছে, তোমাদের একটু চলো তোমাদের তাহলে একটুখানি বাইরের ওয়েদারটা দেখে, অনেক বকবক করে ফেলেছি।
তোমরা দেখলে, তোমাদের ব্যালকনি থেকে ভিউটা দেখালাম। এবার আমি বৃষ্টিটা একটু কমলে ছাদে যাব, একটু কমেছে, একটু কমলে ছাদে যাব। তো তোমাদের যেটা মেন বলার, আমি না কোনোদিনও এর আগে যে তোমাদেরকে বলেছি আমার কোনো ব্লগের ব্যাপারে আইডিয়া নেই। তো আমি না কিরমভাবে ক্যামেরা ধরছি বা মানে কোন দিকে তাকাচ্ছি, তো আমার একটুখানি ভুল হবে। হ্যাঁ, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কেন আমি না কোনো আইডিয়া নেই তো কোন অ্যাঙ্গেল থেকে ধরলে ভালো হবে বা কিছু। করতে করতে শিখে যাব। ফার্স্টে না আমি ইউটিউবটা এইভাবেই মানে ভেবেছিলাম যে মানে একদমই যে প্ল্যান খুলবো না সেটা প্ল্যান ছিল না, খোলার প্ল্যান ছিল, তবে সেটা আরেকটু পরে ভেবেছিলাম যে একটু কিছু শিখে টিকে নেবো তারপরে চ্যানেল খুলবো। কিন্তু যেটা আমি মানে আমার লাইফ থেকে শিখেছি যে শিখে কোনো জিনিসে মানে হয় না, করতে করতে শিখতে হয়। তো আমিও না ওই মানে করতে করতেই শিখবো আর কি। তো আমার প্রথম দিকের ভিডিওগুলো একটুখানি এই প্রবলেমগুলো হবে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর ফ্যামিলি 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 তো অ্যাডজাস্ট করেই নেবে জানি। তো ফিরে আসলাম আমি এখন ছাদে। তো সবার ফার্স্টে তোমাদের একটুখানি আমাদের ছাদের অবস্থাটা দেখাই। তো তোমরা আমাদের ছাদটা দেখলে পুরো জল ভরে গেছে। এটা হচ্ছে গিয়ে ন্যাচারালি একটুখানি বৃষ্টি হলে আমাদের ছাদটা জল হয়ে যায়। আর আমার বেশ ভাল লাগে। আমার হাজব্যান্ড জানে না যে আমি মাঝে মাঝে বৃষ্টি যখন হয় আমি এরকম উঠে চলে আসি, এসে একটুখানি জল টল কেটে আবার নেমে চলে যাই। তো আমাদের এখন আমি আমার বাড়ির পাশটা একটু দেখাই। দেখো তোমরা, আমি যেখান থেকে স্টার্ট করছি আর কি, তোমরা যে দূরে দেখতে পাচ্ছ যে একটা স্ট্রেট লাইন চলে গেছে, এইটা হচ্ছে আমার যে হাজব্যান্ড যেখানে আর কি জব করে, এটা হচ্ছে গিয়ে তার আন্ডারে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এখান দিয়ে স্ট্রেট লাইন চলে গেছে। দেখতে পাচ্ছ যে এইগুলো হচ্ছে ওদের পুরো এইখানে কাজ। তো দেখো আমি একটুখানি আস্তে আস্তে হাঁটছি, কাজ জল পুরো এখানে অ্যাকচুয়ালি প্রচুর কাজ হচ্ছে, মানে প্রচুর বাড়ি ঠাড়ি হচ্ছে। কেন হচ্ছে বলো তো, এইখানে না একদম মানে এই যে মেট্রো হচ্ছে, এটা হচ্ছে দিল্লি মিরাট মেট্রো হচ্ছে, দিল্লির সাথে মিরাটকে কানেক্ট করছে। তো এই যে জায়গাটা রয়েছে এখানে একটা স্টপেজ পড়বে, বুঝলে তো, মানে একটা মেট্রো স্টেশন পড়বে, যার জন্য এখানে না প্রচুর ইনফ্রাস্ট্রাকচারের কাজ হচ্ছে। তো এই কারণে তোমাদের এই জায়গাটাতে না প্রচুর বাড়ি ফাড়ি হবে এরপরে, কারণ এখানে মেট্রো হয়ে গেলে লোকে থাকতে শুরু করবে এই জায়গায়, যেহেতু মেট্রো স্টেশনটা হবে ডিরেক্ট এইখানে, সেহেতু লোকজন এখানে থাকতে শুরু করবে। তো এই প্রত্যেকটা জমি, এই জমিটা পুরো খালি ছিল, এই জমিটাতে এখন বাড়ি হচ্ছে। তো এরকম অনেক জমি খালি টালি ছিল, ওই দিকটাতে যে দেখালাম ওইগুলোও বাড়ি হয়েছে এই রিসেন্ট। আর তোমরা যে সাদা মতো দেখতে পাচ্ছ ওইখানে, ওটা হচ্ছে কি একটা বিয়ে বাড়ি। আমরা যখন এসেছিলাম তখন বিয়েবাড়িটা সবাই তৈরি হচ্ছিল, যেটা এখন তৈরি হয়ে গেছে। আর সত্যিই বলছে দেখতে ভীষণ সুন্দর হয়েছে বিয়েবাড়িটা। তোমরা এখান থেকে যত দূরে দেখতে পাবে সম্পূর্ণ গ্রিনারি, আমার খুব ভালো লাগে যার জন্য এই জায়গাটা। এবার তোমরা নিচের দিকে দেখো, তোমাদেরকে ওই দিকে যে দেখিয়েছিলাম না মাক্কি, এটা হচ্ছে গিয়ে পুরো মানে পুরো ভুট্টার চাষ হয়েছে। মানে এইটাও হচ্ছে একজনের জমি, এটাও আই থিঙ্ক হয়ে যাবে, মানে কাজ শুরু হবে। তো এটা এখন ওরা যাদের জমি আর কি তারা চাষ করে। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখা ইন্টারেস্টিং, দেখো এখানেও গ্রিনারি। আর এই যে তোমরা মানে এই জায়গাটা যে দেখছো না, এটার মধ্যে না প্রচুর ময়ূর থাকে। আমরা যে রাত্রিবেলা করে শুনতে পাই আওয়াজ, এটা হচ্ছে আমাদের বাড়ির একদম পিছনের জমিটা। তো এইখানে প্রচুর ময়ূর থাকে, আর এখান থেকেই আমরা ময়ূরের ডাকগুলো শুনতে পাই। তো তোমরা দেখলে যে আমরা কেমন আর কি মানে কোন জায়গাতে থাকি, বা ছাদ থেকে তোমাদের আমি আমার বাড়ির আশপাশটা দেখালাম। ট্রাস্ট মি, আমার ভীষণ ভালো লাগে জায়গাটা, মানে এত মানে সুন্দর গ্রিনারি বলেই আমার ভালো লাগে। তো আমি চেষ্টা করব যে তোমাদেরকে এর আশেপাশের জায়গা বা এখানে কি কি গ্রসারি স্টোর আছে। ও এখানে একটা জিনিস আছে জানো তো, যারা ধরো ভেজ, এখানে তো বেশিরভাগই ভেজ, হ্যাঁ ভেজিটেরিয়ান, তো যারা ধরো ভেজিটেরিয়ান তাদের ধরো শপ আছে, তারা সেই দোকানে না ডিমও পর্যন্ত রাখে না। একবার
মানে আমরা যখন প্রথম প্রথম এসেছিলাম, ভাগ্যিস প্রথম প্রথম এসেছিলাম, আমরা কিছু জানি না, তখন জিজ্ঞাসাও করিনি। অন্য লোক এসেছিল, এসে জিজ্ঞেস করছে যে এরকম ডিম আছে একটা ভেজিটেরিয়ান মানে দোকানে। আচ্ছা, আমরা ভেজিটেরিয়ান, আমরা ডিম রাখি না, মানে ওনারা খান না, বাট ওনারা রাখেনও না। তো এরকম একটা ব্যাপার আছে। তো এখানে আমি অনেক মজার মজার ইনসিডেন্ট আছে, আমি তোমাদের সব বলবো। মানে আসার পর থেকে এখানে অনেক, অ্যাকচুয়ালি আমরা একটা অ্যাটমসফিয়ারে থেকে বড় হয়েছি, এখানে আবার অন্য একটা অ্যাটমসফিয়ার। এখানের ক্ষেত্রে এটা নর্মাল, বাট আমাদের ক্ষেত্রে এটা এতটাও নর্মাল না। আরেকটা জিনিস শুনবে, সবই বলে দিচ্ছি একটা একটা করে। আরেকটা জিনিস হচ্ছে, এখানে না তুমি যদি মাছ নাও, তোমাকে কাটা মাছ দেবে না, তোমাকে গোটা মাছ নিতে হবে। মানে 2 কেজি হোক, 2.5 কেজি হোক, 1.5 কেজি হোক, 1 কেজি 800 হোক, তোমাকে গোটা মাছ নিতে হবে। কেন না, এখানে কেউ মাছ খায় না। তুমি যদি কেটে মাছ নাও, তাহলে তোমার ওই কাটা মাছ আবার কাকে দেবে, সেই কারণে ওরা কোনো মাছ আর সেল করে না। তো এই কারণে আমাদের মাছ, আমরা যে এত মাস এসেছি তার মধ্যে 2বার আমাদের বাড়িতে এসছে। কারণ আমাদের বাড়িতে লোক এসেছিলো, তখন একবার এসছে, আর একবার এমনি নর্মালি এনেছিলাম, তার মধ্যে হাফ মাছ নষ্ট হয়ে যাওয়াতে ফেলে দিতে হয়েছে। মানে মাছ খেয়েছি 4-5 দিন ধরে টানা, কিন্তু মাছের মাথাটা নষ্ট হয়ে যাওয়াতে ফেলে দিতে হয়েছে। তো যাই হোক, অনেক গল্প করলাম, টাটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মোস্ট ইম্পর্টেন্ট। আমার সাথে মানে কানেক্ট থাকতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করার পর আমাকে একটা কমেন্টে জানিও যে কীরকম লাগলো ভিডিওটা। লাইক করো, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো টাটা। আর দুবার টাটা বললাম, এবার সত্যি সত্যি টাটা।